আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন বরাবরের মতো আমাদের আরেকটি প্লাম্বার কাজের নতুন আরেকটি ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে আমি কাজ করতেছি এবং আমার সহযোগী হিসাবে রয়েছেন দুইজন, একজন পলাশ এবং আরেকজন সাইম। এখানে দেখতে পাচ্ছেন আমি যে একটা এখন জয়েন দিচ্ছি, এটা হলো প্রিপেয়ার পাইপ। প্রিপেয়ারটি দুটাটি একসাথে অ্যাডজাস্ট করব। এইটা হলো মিটার রুমের জন্য। আমাদের টপ লেভেলে রয়েছে বিশাল এক রিজার্ভ ট্যাঙ্কি, ওখান থেকে ড্রপ পাইপের মাধ্যমে মেন পাইপ দিয়ে প্রত্যেকটা ইউনিটের পানি সাপ্লাই দেওয়া হবে মিটারের মাধ্যমে। তো এটা মিটার রুমের জন্য এটা মেন পাইপেরটি তৈরি করা হচ্ছে। এক একটা টি সাইজ হলো 110 বাই 63। এই 63-র দুইটা পয়েন্ট থাকবে, দুইটা পয়েন্ট দিয়ে চারটা 8টা মিটারের লাইন দেওয়া হবে 8টা ইউনিটের প্রত্যেক তলায়। আমরা আমাদের পজিশন মতো আমরা ডানে বামে করে নিচ্ছি। টিগুলো দুইটা দুই দিকে থাকবে। দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে পলাশ এবং পিছনে দেখতে পাচ্ছেন সাইন। আর ম্যানুয়ালি একটা মেশিন বলতে পারেন, এটা হাতে প্রেশার দিচ্ছি হিটার মেশিনটার মধ্যে। এটা হলে একটু শক্তিটা কম দিলেও সহজে কাজ করা যায়। আর এই মেশিনটা যদি না হয় তাহলে হাতে চাপ দিয়ে প্রচুর শক্তি ব্যবহার করতে হয়। দেখতে পাচ্ছেন একটু সময় নিয়ে কাজটা করতে হচ্ছে, কারণ এটা অলরেডি চাপ দিয়ে রেখেছি। এটা হিট হওয়ার পরে পুরোপুরি হিট হয়ে গেলে আবার এটা খুলে মেশিনটা বের করে তারপরে এটা আবার পাইপের মধ্যে টিটা কানেক্ট করব। তারপরে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি টিটা একটু ব্যাগে সরিয়ে নিলাম। এখন প্রিপেয়ার এটা মেশিনটা রেখে আমার পজিশন মতো যতটুকু পানির প্রয়োজন ততটুকু ঢুকাবো। এটার একটা মাপ আছে, মাপ দিয়ে মার্কিং করে রেখেছিলাম, সেই মার্কিং অনুযায়ী এটা প্রেশার দিয়ে ঢুকিয়ে নিলাম। এখন এটাকে আমি বের করে যদি কোনো দিকে টাল থাকে এবং আরও প্রেশার দেওয়ার প্রয়োজন হয় সেটাকে আমি ঠিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুইটা টিয়ের মুখ দুই দিকে রেখেছি, কারণ একই দিকে রাখলে তাহলে মিটারগুলো সাজানো সম্ভব হবে না। এইসব কাজ যারা করেন তারা অবশ্যই জানেন যে কি জন্য দুইটা টিয়ের মুখ দুই দিকে দেওয়া হলো। আর যারা জানেন না তারা দেখতে থাকুন, আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। এটা মিটারের পাইপগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট ভিডিও পাবেন, তখন এটা দেখতে পারবেন কীভাবে কাজগুলো করা হয়। সঠিক মাপ থাকতে হবে, সঠিক মাপ না হলে এগুলো ইঞ্জিনিয়ারে মেনে নেবে না। তাই এগুলো এই কাজগুলো আবার
এমন কাজ সূক্ষ্মভাবে মাথার ব্রেনটা ক্লিয়ার রেখে করতে হয়, কারণ একটু ভুল হয়ে গেলে একটা জিনিস নষ্ট হয়ে যাবে, আবার এই জিনিসগুলোর দামও খুব বেশি, যে জন্য নষ্ট করা যাবে না। আর সবার হাতে এই কাজগুলো সেই জন্য দেওয়া যায় না, পুরোপুরি ভাবে না জানলে। আপনারা আশা করছি আমাদের সাথেই থাকবেন।